मेरे पाकिस्तानियों याद रखें कि सिर्फ और सिर्फ ये अपनी चोरी बचाने के लिए ये मुल्क का सारा सारा निजाम तबाह कर रहे हैं। आबारो टार्गेट पाकिस्तान प्रधान विचारपति ओ मोराता बांदीगर एबार ताके तार चेयर थेके सरबार जन्य नतून षड़यंत्र शुरू हुए एवं ओमर आता बांदियाल के तार चेयर थेके सरिये पाकिस्तान के पुरोपुरी कब्जा करते चाहिए पीडीएम सरकार एवं इस्टाब्लिशमेंट। आसिम मनिर पार्लामेंटे सेना प्रधान पार्लामेंटे बक्तव्य दिएछेन एवं नतून करे आदालत के निये आरो अनेक गुजब मार्केटे छेड़ेछे। बला हच्छे आदालतेर मध्ये विचारपतिदेर मध्ये नाकि हाताहातिर घटना घटेछे आर सर्वशेष इमरान खान आरेकबार सेई सब माफियाके सतर्क करलेन बक्तव्येर माध्यमे बोललेन কি হতে যাচ্ছে আর কি হবে আগামী দিন। থাকুন বিস্তারিত জানুন। আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাই মাসুম মাহবুব। দর্শক দেখছেন উপেন্দ্রজি ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। इमरान खान तर गतकालकेर भाषणे खूब चमत्कार किछु तथ्य नतून करे दिएछेन। नतून बोलबो नय, कथागुलो पुरन किन्तु नतून भावे बोलेछेन। इमरान खान जे बक्तव्यटी दिएछेन स्पष्ट करे सेखाने बोले दिएछेन ए माफिया सरकार निर्वाचन थेके बाचार जन्य कि करछे। पॉलिटिशियंस ऐसी हरकते नहीं करते जो ये करते हैं। माफिया करता ये है कि या खरीदता है आपको या फिर ये आपको डराते हैं, धमकाते हैं, ब्लैकमेल करते हैं, जहाज़ों से तस्वीरें फेंकते हैं नंगी अपोजिशन लीडर की, या वो फिर उनको टेप्स बनाते हैं, फिर उनके गंदी टेप्स उनको दिखाने के लिए और हर किस्म का ब्लैकमेल करने की कोशिश करते हैं। इमरान खान बोलते हैंडलर रहा और इस्टाब्लिशमेंट की भावे पीडीएम के दिए देश के अकार्यकर कर। इमरान खान बोले दिए जे पूरो पाकिस्तान राष्ट्रा के मुहूर्ते ध्वसर द्वार प्रांत पहुँचे दिए ये पीडीएम एवं हैंडलाररा, किंतु तारा सेई सब व्यक्तिदेर कोनो दोष देखछे ना, तादेर प्रधान टार्गेट इमरान माइनस करा। मेरे पाकिस्तानी याद रखें कि सिर्फ और सिर्फ ये अपनी चोरी बचाने के लिए ये मुल्क का सारा सारा निजाम तबाह कर रहे हैं। इमरान बोलेछेन सेना प्रधान कमर जावेद बाजवा तिनि एक्सटेंशन नेयार जन्य अनुरोध, प्रथम एक्सटेंशन नियेछेन, अतिरिक्त टाइमे नियेछेन, आबारो अतिरिक्त टाइमे सेना प्रधान दायित्व निवार जन्य शाहबाज शरीफर संगे एक गोपन चुक्ति शाहबाज शरीफ के जे जदि एक्सटेंशन दिए आबारो तीन बचर जो सेना प्रधान तब इमरान के क्षमता के सरिए आपके क्षमत बसा और जेहेतु क्षमता लोभी शाहबाज से टोपे पा दिए विदेशी षड़यंत्र सबकिछ मिले शेष पर्त कमर जावेद बाजवा इमरान के তার ক্ষমতা থেকে সরাবার নাটকটি করে এবং তাকে সরায় আর ক্ষমতায় বসায় নওয়াজের ছোট ভাই শাহবাজ শরীফকে। জেনারেল বাজওয়া নে এক আন্ডারস্ট্যান্ডিং দে কি তব বচায়া শাহবাজ শরীফ কো আর ইসকো উপর বঠায়া কিউকি শাহবাজ শরীফ সে আন্ডারস্ট্যান্ডিং ইয়ে থি কি জেনারেল বাজওয়া কো ইয়ে এক্সটেনশন দিলওয়ায়েগা। শাহবাজ শরীফ যেহেতু কমিটেড ছিল যে বাজওয়াকে তিনি আবারো সেনা প্রদান করবেন, তিনি সেই প্রক্রিয়ায় আগাছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই পথে বাধা হয়ে দাঁড়ান নওয়াজ। কারণ নওয়াজকে ডিসকোয়ালিফাইড করার জন্য বান্দার নওয়াজকে তার রাজনীতি থেকে সরাবার জন্য ভূমিকা রেখেছিল কামার জাভেদ বাজওয়া। আর তাই নওয়াজ শরীফ কোনোভাবেই বাজওয়াকে সেনা প্রদান করতে বা সেনা প্রদানের জন্য অতিরিক্ত সময় এক্সটেনশন দিতে রাজি হয়নি। বেজে গেল দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব। ওর বাতা কি নওয়াজ শরীফ আড় গিয়া, কিউকি নওয়াজ শরীফ তো ভুলতা নেই হ্যায়, ও জব তক আম্পায়ার উসকে সাথ না হো ও উসকো সমঝতা হ্যায় কি উসকে খিলাফ হ্যায়, उसको कोई न्यूट्रल अंपायर की उसके उसके जेहन में समझ नहीं आती, क्योंकि वो जिमखाना में भी जब मैच खेलता था पहले अपना अंपायर खड़ा करता था, वो उसके लिए चीटिंग करता था। चले गए शाहबाज शरीफ लंडने। लंडने गए भाई के मैनेज करार चेष्टा करलें, किंतु भाई सरासरि बोलें जे ना, बाजवा के सेना प्रधान करा जाबे ना, आमी न्यूट्रल अम्पायर निये खेलते पसंद करी ना, सब समय पार्शियल अम्पायर आमार लागबे, कारण कमर जावेद बाजवा आमाके सरिये इमरान के बसिए इमरान के सरिए तोमाके बसिए एरपर कमर जावेद बाजवा कि करबे जानि ना, तबे आमार जोन्नो आसिम मनिर परफेक्ट, कारण आसिम मनिर आमार काछे कथा दिए सेना प्रधान होले आमार कथा मते चलबे। शेष पर्यन्त शाहबाज शरीफ देशे आसेन
দেশে এসে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকি বলেন আমার করোনা হয়েছে। শাহবাজ শরীফ কৌশলে 15 দিনের জন্য কোয়ারেন্টাইনে চলে যান। এর মধ্যেই আমরা জানি যে কামাল জাভেদ বাজওয়া তার সাথে সাক্ষাৎ করতে যান এবং হাতাহাতির ঘটনাও মার্কেটে প্রচার পেয়েছে, সত্য মিথ্যা জানি না। এবং কামাল জাভেদ বাজওয়া তখনই বুঝতে পারেন যে তিনি আর সেনাপ্রধান হতে পারছেন না, কারণ নওয়াজ তাকে আর রাখবেন না, বরং সেখানে আসিম মনিরকে সেনাপ্রধান করতে চাচ্ছেন। ঠিক সেই সময়টাই কামাল জাভেদ বাজওয়া তার পছন্দের কয়েকটা তালিকা প্রকাশ করেন। সেখানে আসে আসিম মনির বাদে বেশ কিছু নাম, কিন্তু শেষ পর্যন্ত আসিম মনির সেনাপ্রধান হন। এই প্রত্যেকটা বিষয় ইমরান খান তার বক্তব্যে বলেন এই কারণেই যে এই রাষ্ট্রটাকে ধ্বংসের জন্য কামাল জাভেদ বাজওয়া কী করেছে, এবং নওয়াজ শরীফ নিরপেক্ষ আম্পায়ার না বসিয়ে ম্যাচ জেতার জন্য তিনি পার্শিয়াল আম্পায়ার বসিয়েছেন, আর তিনি কে? আসিম মনির। কিন্তু আসিম মনিরকে তিনি মেধাবী যোগ্য হিসেবেই ইমরান খান বিবেচনা করেন, কিন্তু তিনি তার কাজের মাধ্যমে প্রমাণ করছেন তিনি একটি পক্ষে অবস্থান করছেন নাকি জাতির পক্ষে অবস্থান করছেন। ইমরান খান এই বিষয়টি এভাবেই প্রকাশ করেছেন। দর্শক, ইমরান খান তার গতকালকের বক্তব্যে নির্বাচন কেন হচ্ছে না, নির্বাচনের প্রয়োজন কী, এই বিষয়ে বিস্তারিত বলেছেন। ইমরান খান বলেছেন রাষ্ট্রটাকে শুধু পিডিএমের খেয়াল খুশি মতো ধ্বংস করছে, এবং এই পিডিএম এবং এস্টাবলিশমেন্ট মিলে পুরো বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে ফেলছে। লেকিন জো হো রহা হ্যায় পাকিস্তান সে, জো সুপ্রিম কোর্ট কে উপর জিস তরহ কি ওয়ারদাত হো রহি হ্যায়, মাই ইয়ে সমঝতা হুঁ কি হামারে মুলক কে সামনে বহুত বড়া ইমতিহান হ্যায়। প্রিয় দর্শক, আমরা এবার ফোকাস করছি দ্বিতীয় প্রসঙ্গে। সুপ্রিম কোর্টে কালকে একটা নাটকীয় ঘটনা ঘটেছে। কীরকম? কালকে সুপ্রিম কোর্টের যে বিশেষ প্যানেলটি বসেছিল এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ 4 জন ব্যক্তিকে তলব করেছিল, তার আগেই সুপ্রিম কোর্টে একটা বড় কু হয়েছিল। কিছু মার্কেটে তথ্য এসছে এরকম যে প্রধান বিচারপতির কার্যালয়ে 3 জন বিচারপতি প্রবেশ করেন, একজন আগেই ছিলেন, 2 জন পরে যান। তাদের মধ্যে কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে কাজী ফয়েজ ইসার সাথে বর্তমান প্রধান বিচারপতি ওমর আতা বান্দিয়ালের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। এই তথ্যগুলো কনফার্ম হওয়ার জন্য আমরা চেষ্টা করেছিলাম, কয়েকজন সিনিয়র সাংবাদিকের সাথে কথা বলার মাধ্যমে বলেছেন এগুলো মিথ্যে কথা, এগুলো আইএসআই বা এজেন্সি ছড়িয়েছে। তারা বর্তমান প্রধান বিচারপতিকে বিতর্কিত করার জন্য মার্কেটে এরকম মিথ্যে তথ্য প্রকাশ করছে, এবং এর পরপরই আমরা দেখলাম প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যে তথ্য এবং মিথ্যে গুজব। দর্শক, এখন প্রশ্ন হলো, আমরা যে শুরুতে কথাটা বললাম যে প্রধান বিচারপতিকে সরাবার জন্য যে সরকার একটা বড় রকম ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রগুলো কী? অর্থাৎ বর্তমান সরকার বুঝে গেছে ওমর আতা বান্দিয়াল তিনি আইনের পক্ষে থেকেই কাজ করবেন, তিনি অতীতে বা আগামী দিনে তিনি আর এমন কাজ করবেন না যেটা তার ক্যারিয়ারকে বা তাকে প্রশ্নবিদ্ধ করবে বা সুপ্রিম কোর্টকে প্রশ্নবিদ্ধ করবে। সাম্প্রতিক সময় নির্বাচন পেছাবার জন্য এস্টাবলিশমেন্টের সর্বশক্তি প্রধান বিচারপতির বিরুদ্ধে ব্যয় করা হয়েছে। একজন ব্যক্তি পুরো এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে তার আইনের ভাষায় জবাব দিয়েছে। পিডিএম পার্লামেন্টে বসে একটার পর একটা অন্যায় বিল পাশ করেছে, এবং পিডিএম পুরো পিডিএম সরকার এই মুহূর্তে আদালত অবমাননার সামিল হচ্ছে এবং তারা ক্ষমতা হারাতে বাধ্য হচ্ছে, কিন্তু প্রধান বিচারপতি যে কোনো কারণে কৌশলে তাদেরকে এই মুহূর্তে আদালত অবমাননার বিচারে ফেলছে না। তারপরও তারা যে খেলাগুলো খেলছে প্রধান বিচারপতিকে সরিয়ে কাজী ফয়েজ ইসাকে বসানোর জন্য, এটি একটি পাকিস্তানের ইতিহাসে আমি বলবো যে ঘৃণিত একটা ঘটনা। কী ঘটনা ঘটানো হয়েছে? তারা প্রথমেই এস্টাবলিশমেন্টের একটি বিশেষ এজেন্সিকে গোপনে পাঠিয়েছিল প্রধান বিচারপতিকে তুলে নেবার জন্য, অর্থাৎ তিনি নিখোঁজ হয়ে যাবেন এবং তারা প্রচার করবেন যে তিনি রায় দেওয়ার ভয়ে পালিয়ে গেছেন, বুঝতে পারছেন। এবং তারা কয়েকটি সেক্টরে এজেন্সিকে দিয়ে প্রধান বিচারপতিকে সরিয়ে ফেলা, তার জীবন নাশ বা তাকে গৃহবন্দীর পরিকল্পনা করেন। এই তথ্যগুলি কোনো না কোনোভাবে জেনে যান ইমরান খান। ইমরান খান সঙ্গে সঙ্গে কালো কোর্টের আইনজীবীদের মার্কেটে ছেড়ে দেন, অর্থাৎ সঙ্গে সঙ্গে পিটিএর উকিলরা, আইনজীবীরা বা নিরপেক্ষ যারা আছেন, কোনো দলের মতে না, যারা আইনের পক্ষের মানুষ, সেই সব উকিলদেরকে রাজপথে নামিয়ে দেন, এবং বিচার কাজ পরিচালনা এবং আগের সময়গুলোতে ইসলামাবাদের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে দখল নেয় এই আইনজীবীরা, উকিলরা, হাজার হাজার উকিলরা রাজপথে নেমে আসে, ব্যাস সরকারের পরিকল্পনা ভিস্তে যায়। সরকার বুঝে গেছে যে এখান থেকে বিচারপতিকে, প্রধান বিচারপতিকে তুলে নেওয়া বা তাকে গৃহবন্দী করা
সম্ভব হবে না যদি করা হয়, সেক্ষেত্রে খুব বড় রকম আন্দোলনে যাবে উকিলরা। আর পাকিস্তানে উকিলদের আন্দোলন সবচেয়ে শক্তিশালী আন্দোলন। এই উকিলদের আন্দোলনে অনেক সরকারের পতন হয়েছে, আর তাই কিছুটা কৌশল পরিবর্তন করা হয়। এখন দেখার বিষয়, কালকে লাইভে আমরা বলে দিয়েছি আপনাদেরকে যে সুপ্রিম কোর্ট কী কী রায় দিয়েছে, সে রায়গুলো আবার একটু মনে করিয়ে দিই। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলে দিয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ গতকালকে থেকে 72 ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনকে টাকা পৌঁছে দিতে হবে, যে টাকা লাগবে নির্বাচন বাস্তবায়ন করার জন্য। আর যারা টাকা দেবে না তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, তার মানে তারা তাদের পদ হারাবেন। আর দ্বিতীয় হলো, নির্বাচনে যে নিরাপত্তা বাহিনী থাকবে তাদেরকে এখনই কনফার্ম করতে হবে। এবং শাহবাজ শরীফ কী নির্দেশ দিবেন সেটা মানা যাবে না, বরং সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছে সেটি মানতে হবে। সরাসরি এক কথায় বলতে গেলে এরকমই রায়টি, অর্থাৎ শাহবাজ শরীফ এই মুহূর্তে পার্লামেন্টকে ব্যবহার করে সুপ্রিম কোর্টের আইনের বিরুদ্ধে যেভাবে তিনি বিল পাশ করছেন এটিকে এক প্রকার সুপ্রিম কোর্ট বেআইনি হিসেবে আখ্যায়িত করে দিয়েছেন। এখন দেখার পালা, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্ট পারে কি না নির্বাচন বাস্তবায়ন করতে, কারণ রাষ্ট্রপক্ষ এখনও নির্বাচন করতে প্রস্তুত নয়। এখন এস্টাবলিশমেন্ট বা পিডিএমের সকল দল মিলে তারা আদালতকে থোড়াই কেয়ার করছে না, অর্থাৎ সুপ্রিম কোর্টের মাধ্যমে সরকারে বসা পিডিএম সুপ্রিম কোর্টকে এখন এটা দিয়েও চিনছে না। এটি সুপ্রিম কোর্টকে মনে রাখা উচিত, এটি হবে সুপ্রিম কোর্টের শিক্ষা যে তোমরা খাল কেটে কুমির এনে আজ সেই কুমিরের পেটে তোমরা চলে যাচ্ছ। এটি হলো শিক্ষা, এই শিক্ষা কে কতটুকু গ্রহণ করছে বা করবে সেটাই এখন প্রশ্ন। প্রিয় দর্শক, আজকের মতো শেষ করছি, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।